রক্তে ভেজা মাটিতে নিঃশব্দে মিলিয়ে গেল এক রাজত্বের শেষ অধ্যায়। একটা সময় ছিল যখন সিংহটাই ছিল জঙ্গলের ক্ষমতাধর অকুতোভয় রাজা। তার এক গর্জনে কেঁপে উঠত গোটা বন। হরিণ, শূকর, এমনকি হায়নারাও পালাতো দিক বিদিক। এক থাবায় ধরিত শিকার, আর চোখের চাহনিতেই বদলে যেত বনের শৃঙ্খলা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলায় জীবন। বয়স হয়েছে রাজা সিংহের, শরীরে আগের জোর নেই। দাঁত ভাঙা, চেয়ালে জোর নেই, চোখের আলো ঝাপসা হয়েছে। এখন সে আর শিকার ধরতে পারে না, দৌড়ানোর শক্তি কমে গিয়েছে। কেবল নদীর ধারে পড়ে থাকা মৃতদেহে ভাত বসায়, কখনো বা বসে থাকে। কেউ কিছু ফেলে গেলে খাবে বলে। রাজা সিংহের এই দুর্বলতা দেখে সাহস পেল হায়নার দল। যারা একসময় দূরে দাঁড়িয়ে কাঁপত, তারাই আজ সামনে এসে দাঁড়ায় বুক ফুলিয়ে। বনের রাজা সিংহকে ঘিরে ধরে তারা। কটু হাসি, হিংস্র চোখ, দাঁতের খচখচে শব্দে ভারী হয়ে উঠল বাতাস। সিংহটা গর্জন করতে চাইল, কিন্তু গলায় তার আর আগের মতো সুর নেই। থাবা তুলল, কিন্তু শরীর তার কথা শুনল না। অবশেষে হায়নার দল একযোগে ঝাঁপিয়ে পড়ল। কামড়ে কামড়ে ছিঁড়ে নিতে থাকলো সেই রাজকীয় শরীর, যেটা একসময় ছিল জঙ্গলের গর্ব, অহংকার। সিংহটা কাতর চোখে তাকিয়ে রইল আকাশের দিকে। যে আকাশ একসময় তার গর্জনে কেঁপে উঠত, তা আজ নীরব দর্শক। রক্তে ভেজা মাটিতে নিঃশব্দে মিলিয়ে গেল এক রাজত্বের শেষ অধ্যায়। জীবনের শেষ সময় যেন হয় সম্মানে পূর্ণ, অপমানে নয়। তাই যতদিন ক্ষমতা আছে, দম্ভ নয়, মানুষ হয়ে ওঠো। কারণ শক্তি সারা জীবন থাকবে না, কিন্তু তোমার রেখে যাওয়া সুনাম, সেটাই বেঁচে থাকবে চিরকাল।